বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ও ক্রেতা সাধারণ, KM অটো মোটরস অ্যান্ড সার্ভিসিং সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও ভালোবাসা সহ আন্তরিক শুভেচ্ছা। আর নয় সখীপুর, আর নয় ভালুকা, এখন আপনার হাতের কাছে বাটাজোর বাজার, সখীপুর রোড, আশপাড়া সমিতির নিচতলায় চালু হয়েছে KM অটো মোটরস অ্যান্ড সার্ভিসিং। KM অটো মোটরস অ্যান্ড সার্ভিসিং, এখানে পাবেন মোটরসাইকেলের অরিজিনাল পার্টস, মোবিল, ইঞ্জিন অয়েল সহ সকল প্রকার যন্ত্রাংশ। সুখবর, KM অটো মোটরস অ্যান্ড সার্ভিসিং এর শুভ উদ্বোধন উপলক্ষে পাচ্ছেন 50% ডিসকাউন্ট। আরে বাহ! শুভ উদ্বোধন উপলক্ষে সার্ভিসিং এ পাচ্ছেন 50% ডিসকাউন্ট। সম্পূর্ণ ইঞ্জিন ডাউন মজুরি মাত্র 1000 টাকা। হেড পিস্টন ফিটিং মাত্র 500 টাকা। বাম্পার ওপেন মাত্র 150 টাকা। এ সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার মোটরসাইকেল সার্ভিসিং এর জন্য KM অটো মোটরস অ্যান্ড সার্ভিসিং সেন্টারে। কোথায় আসবেন জানেন তো? হ্যাঁ জানি তো। KM অটো মোটরস অ্যান্ড সার্ভিসিং সেন্টার, বাটাজোর বাজার, সখীপুর রোড, আশপাড়া সমিতির নিচতলা, বাটাজোর, ভালুকা, ময়মনসিংহ। মোবাইল 01701614514। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ও ক্রেতা সাধারণ, KM অটো মোটরস অ্যান্ড সার্ভিসিং সেন্টারের পক্ষ থেকে